হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের জন্য আমি চটজলদি চিকেন বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। কেমন করে ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা চিকেন বিরিয়ানি করে নেবে সেটা দেখে নাও। দেখো, প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে জলের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপরে আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন দিয়ে দেবো। আর নুন দেওয়া হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে তেল অ্যাড করে দেবো। আর দেখবে মাঝে মাঝে মন করে একটু বিরিয়ানি খাওয়ার, তা ঘরে থাকা জিনিস দিয়ে আমরা এরকম বানাতেই পারি বিরিয়ানি। তো এরপরে আমি জিরের গুঁড়োটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তারপরে জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এরপরে আমি অ্যাড করে দেবো কাশ্মীরি রেড মির্চ পাউডার। তারপরে দিয়ে দেবো আমি একটুখানি গুঁড়ো গরম মশলা। আর এর মধ্যে অ্যাড করে দেবো টক দই। আর টক দই দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ, তারপরে তোমার মিঠা আতর, কেওড়া জল। দেখবে বিরিয়ানি যারা ঘরে বানাও তারা ঘরের মধ্যে এই মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল এগুলো রোজই থেকে যায়। তাই একটু বৃষ্টির দিন হলে মনে হয় জানো না একটুখানি বিরিয়ানি খাই। তো ঘরে চিকেন থাকলে তো আমরা এরকমভাবে চটজলদিভাবে বানাতেই পারি। তো আমি তারপরে এগুলো সব দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি 15 মিনিট রেখে দেওয়ার পরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিলাম। আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়ে এটাকেও আমি ভালো করে মেখে নেব। পুরো মাংসটার মধ্যে মশলাটা বেশ করে মাখবো। মেখে আবার আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো। আধা ঘন্টা না হলেও 15 মিনিট তোমরা রাখতে পারো, ঢেকে রেখে দেবে ম্যারিনেশনের জন্য। অপরদিকে আমি এক জায়গায় জল গরম বসিয়ে দিয়েছিলাম যেখানে আমি বিরিয়ানির ভাতটা রান্না করব। গোটা গরম মশলা আর নুন এর জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জলটা যখন একটু হালকা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে তেল অ্যাড করে দেবো। আর তেলটা অ্যাড করার কারণই হলো আমার ভাতটা ঝরঝরে হওয়ার জন্য। তো দেখো আমি এখানে সাদা তেল একটু অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে গরম হতে দেবো। আর এদিকে কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়ে আমি বেরেস্তার জন্য তেল গরম হতে দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো বেরেস্তা হওয়ার জন্য। বিরিয়ানিতে একটু বেরেস্তা লাগে, তো বেরেস্তার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ততক্ষণে আমার জল ফুটে সুন্দর কালার এসে গেছে, জলে মশলার কালার। এই সময় আমি ভিজিয়ে রাখা চালটা ছেড়ে দেবো। এদিকে আমার ভাতটা হতে থাক, ততক্ষণে আমি আবার বিরিয়ানির মশলাটা রেডি করব। তার আগে আমি আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আর অপর দিকে আর একটা এদিকে দেখো ভাতগুলো কেমন ঝরঝরেভাবে হয়ে গেছে। আর এবার আবার মাংস রান্নার জন্য পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। আর এদিকে মাংসটা তারপরে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটা যখন আমার রেডি হয়ে যাবে তখন আমি হাঁড়িতে ভাতেরটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি যে একটা শুকনো কাঠকড়াইতে গুঁড়ো মশলা তৈরি করলাম না গোটা গরম মশলাগুলো দিয়ে, সেটা এবার ছিটিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আস্তে আস্তে আমি মাংস আলু দিয়ে 2-3 লেয়ার করে ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে ওপরে আবার রাইস চাপিয়ে দিয়ে মশলা দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি জিনিসগুলো রেডি করতে থাকবো। আর ঘরে থাকা জিনিসগুলো দিয়ে এইভাবেই চটজলদি বিরিয়ানিটা বানানো যায়। তোমরাও এরকম করে বানাবে, দেখবে খুব ভালো হবে। আর অপরদিকে বাটির মধ্যে আমি একটুখানি কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে। আর কেশরটা ভেজালে না দেখবে দুধটা খুব গাঢ় কালার হয় না, ঠিক একটু ন্যাচারাল এরকমই কালার হয়। আর হালকা ফুলকাভাবে বেশ ভালোই লাগে এই বিরিয়ানিটা খেতে। দিয়ে এবার এটাকে আমি দমে বসিয়ে দেবো। তার মধ্যে একটুখানি কেওড়া জল ছিটিয়ে দেবো। আর একটু মিঠা আতর, লাস্ট একবার মিঠা আতরটা দিয়ে দেবো সেন্টের জন্য। একটা বিরিয়ানির সুন্দর ফ্লেভার আসে এই মিঠা আতরটা দিলে। দিয়ে এবার আমি ঢেকে দিয়ে আমি দমে বসিয়ে দেবো। আর দমে 40 মিনিট মতো দমে বসিয়ে দিয়ে হাঁড়িটা খুললে বেশ সুন্দর একটা বিরিয়ানির গন্ধ, মনটা এই গন্ধতেই মনে হয় যেন ভরে যায়। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।